না ওইটা না ওইটা এটাই তো কেমন এটা মিটার দিয়ে চেক দেন তো দুইটা ক্যাপাসিটর কানেক্টেড আছে কিনা এটার সাথে এটা 2 পয়েন্ট মিল আছে কিনা আমার ধারণা দুইটাই মিল থাকবে ওটা বলি এটাও না ওই দুইটা এটা না এই ক্যাপাসিটর সাথে পয়েন্ট আরো দুইটা আছে না এই দুইটাতে আপনি শর্ট করছেন এইটা কানেক্টেড আছে কিনা দেন তো এটা দেন ঠিক আছে আমার তো সন্দেহ ভাই